জনপদ সুন্দর, মনোরম ও নৈসর্গিক দৃশ্য কার না ভালো লাগে। সমুদ্র ভ্রমণের সুন্দর কিছু মুহূর্ত দেখাবো আমরা। নতুন রুটে যাত্রা করেছে কুয়াকাটা জাহাজ 1। জাহাজটিতে রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা, সমুদ্র বিরাস, সমুদ্র আনন্দ ভ্রমণে এক অন্যরকম অনুভূতি। প্রকৃতি ও প্রাকৃতির অপরূপ সৌন্দর্যের টানে মোহিত করে যে মন। একদিকে সূর্য অস্তের অপরূপ দৃশ্য, অপরদিকে প্রভাত সূর্যের বিচ্ছরণের মনোমুগ্ধকর মুহূর্ত। জীব বৈচিত্র্যময় বাংলার লীলাভূমি সাগর, অথই জলরাশির বুকে মানুষ সাফল্যের ভেলা ভাসিয়ে সাহসিকতার দৃঢ় পরিচয় পদচিহ্ন এঁকেছে আদিকাল থেকেই। তারই ধারাবাহিকতা মিটাচ্ছে কতই না জীবনের প্রয়োজন। অদম্য মনোবলে ঝড় ঝঞ্ঝা উত্তালাত উপেক্ষা করে টিকে আছে আজও। পাখি, মাছ, বন, জলচর, ডুবোচর, বনচারী সহ নানা প্রজাতি প্রাণীর সাথে যুদ্ধ এবং সখ্যতার কলেবার বাড়ছে অবিরাম গতিতে। সময় সুযোগ পেলেই মানুষ ছুটে আসে প্রকৃতির কাছাকাছি। মুহূর্তে দূর হয় সকল অবসাদ ক্লান্তি। তরতরে ঝরঝরে প্রফুল্লতায় যেন শিশু হয়ে যায় সংসারের কঠিন দায়িত্ব পালন করা মানুষও। সাগরের বুকে জাহাজ, স্পিডবোট, ডিঙ্গি নৌকা, ট্রলার, বড় নৌকা যেন জলচরে জনপদ। সাগরের বুক চিরে বয়ে চলা জাহাজ ও ছোট বড় লঞ্চের ছুটে চলা মিষ্টি আওয়াজ মুগ্ধ করবে দর্শনার্থীদের। দেশ বিদেশের পর্যটকদের কাছে টানছে স্পটগুলো। সুন্দরবন, রাঙ্গাবালি ও সোনারচরের অপরূপ সৌন্দর্য কাছে টানছে অনেক। বাংলাদেশে এসেছি ইন্ডিয়া থেকে, তো এখানে না আসলে আমি ঠিক বুঝতে পারতাম না যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। সমুদ্র এবং ঝাউবন দারুণ, এবং নদী সমুদ্র একসাথে মিশেছে, দারুণ একটা মনোরম পরিবেশ। কুয়াকাটা এই দক্ষিণাঞ্চলে এত সুন্দর জায়গা রয়েছে, না আসলে তো জানতেই পারতাম না। আমি এর আগেও 3বার এসেছি অনুষ্ঠানের জন্য, তা এবার এসে আমার ভীষণই ভালো লাগছে। লঞ্চ, স্পিডবোট সহ বিভিন্ন বাহনে পৌঁছানো যাবে গন্তব্যে। তবে কুয়াকাটা জাহাজ 500 থেকে 1000 টাকায় দিচ্ছে আধুনিক মানের সেবা। নতুন রুটে একদিনেই পৌঁছে যাওয়া যাবে পছন্দের গন্তব্যে। উপভোগ করা যাবে ম্যানগ্রোভ ও মুক্তাঝরা পানির ছটা। উত্তাল ঢেউ, বন ও জলরাশিতে মিলবে কতই না প্রজাতির প্রাণী। বাংলাদেশ ও ভারতের প্রখ্যাত কবি, সাহিত্য শিল্পীরা করেছেন নৌ ভ্রমণ। দিল্লি প্রেস ক্লাবের সাবেক সভাপতি সহ ঢাকা প্রেস ক্লাবের নেতা ও গণমাধ্যম কর্মীদের নৌ ভ্রমণের স্মরণ করে রাখার মতো কিছু সুন্দর মুহূর্ত দেখাবো আপনাদের। সাংবাদিক কিশোর সরকারের সার্বিক ব্যবস্থাপনায় ও কুয়াকাটা 1 জাহাজের মালিক আবুল কালামের সহযোগিতায় 4 দিন ব্যাপী চলে নৌ ভ্রমণ। জাহাজের মধ্যেই চলে রং বেরঙের খাওয়া দাওয়া। উৎসবের রূপ নেয় কয়েকটি ঘাট এলাকা। নেই বনদস্যু, ডাকাত, সন্ত্রাস ও চাঁদাবাজের উৎপাত। শান্ত ও নিরাপত্তা বেষ্টনের মধ্যে নির্বিঘ্নে যাতায়াত করছে পর্যটকরা। নির্মিত হয়েছে একাধিক ফরেস্ট অফিস ও নতুন ঘাট। গড়ে উঠেছে বাজার ও জনবসতি। এই যে বাংলাদেশের মধ্যে আরেকটি নৈসর্গিক আরেকটি দেশ। আইলার পর প্রাকৃতির ভরে উঠেছে সাগরচর এলাকা। আইলার পার প্রকৃতিতে ভরে উঠেছে সাগরচর এলাকা। ঢাকা সদরঘাট থেকে নৌভ্রমণ শুরু করে রাঙ্গাবালি, চর মুমতাজ, সোনারচর, কুকুরি মুকুরি, বক্সি বাজার সহ অপরূপ সৌন্দর্যমণ্ডিত অনেক স্পট ভ্রমণ করছেন দর্শনার্থীরা। 4 দিন ব্যাপী নতুন জাহাজ কুয়াকাটায় চলে ধুমধাম খাওয়া দাওয়া। চলে নাচ গান, সুর ও নাচের মূর্ছনায় মিলেমিশে একাকার হয়ে যান ভ্রমণ পিপাসুরা। নাচ ও গানে মুগ্ধ করেন সাংবাদিক নেতারাও। এ বিষয়ে ধারাবাহিক 3টি পর্ব দেখতে থাকুন, সাথে থাকুন আমাদের। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনার পছন্দ হলে লাইক, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, শেয়ার করে সুযোগ করে দেবেন অন্যকে দেখার। আর চ্যানেলটিতে আপনি নতুন হলে সাবস্ক্রাইব করুন এখনই, পেয়ে যান এমনিকার রোমাঞ্চকর সব ভিডিও। ধন্যবাদ সবাইকে।
মানুষটির কথা না বললেই নয়। তিনি হচ্ছেন আজকে কিশোর সরকার। তার বাড়ি মনে হয় এই জায়গায় রাঙ্গাবাড়ি না, বাড়ি হচ্ছে গলাচিপা, পটুয়াখালীর মানুষ। কিন্তু আমি সব সময় দেখি তিনি পটুয়াখালীর কথা বলেন না, তিনি কথা বলেন চর কাশেমের কথা, তিনি কথা বলেন চর কুকরি মুকরির কথা, চর লক্ষ্মীর কথা। এই আজকে অনুষ্ঠান হবে, খুবই ভালো লাগছে, আমার ভীষণই ভালো লাগলো। জানি না আবার কবে আসবো, মন তো যেতে চাইছে না, কিন্তু আবার আসার জন্য মন উতলা হয়ে গেছে যে আবার কবে আসবো, আবার এত সুন্দর সুন্দর জায়গা দেখবো। হ্যাঁ, এই দক্ষিণাঞ্চলে অনেক দেখার জিনিস আছে এবং কুয়াকাটা এই অনেক উন্নত, খুব ভালো লাগছে এখানে, দারুণ দারুণ। যারা পানিতে ভাসতো, তাদের আশ্রয় ছিল না, কোথাও ঠাঁই মেলেনি, তাদেরকে আজকে সরকার আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে বাসস্থানের ব্যবস্থা করে দিয়েছে।